মিস কেপু, এই কেপু আমার দিকে তাকাও। তুমি যে এত দুষ্ট হয়েছো, তোমার ভেজিটেবল দিলে, সফট দিলে, ফুড দিলে খাও না। কথা বলো আমার সাথে। মিস কেপু, ভেজিটেবল দিলে খাও না কেন? সফট ফুড দিছি, এগ দিছি, এগুলি খাও না কেন? তুমি শুধু মজা মজা খাইতা, মিলেট খাইতা, তারপরে সানফ্লাওয়ার সিড খাইতা। নো, তোমাকে ভেজিটেবল খাইতে হবে কেপু। লুক এট মি, লুক এট মি কেপু। মাথা লড়লে হবে না, আমার কথা শুনতে হবে। ওকে কেপু, কেপা, হ্যাঁ মিস কেপু, তুমি যদি ভেজিটেবল না খাও আমি তোমাকে মার দিব, মারবো তোমাকে, আমি মারবো যদি ভেজিটেবল না খাও। ইদানিং কেপু একদম সফট খাইতে চাইতেছে না, শুধু শুধু ইয়া খাই, মিলেট, সূর্যমুখীর সিড আর সিড, মজা মজা খাইতো খালি। আবার দেখি কামড় দিতেছে, আবার দেখি কামড় দিতেছে দুষ্টু কিপু। সফট ফুড যদি না খাও আমি তোকে মারবো। উমা উমা উমা, কেমন দুষ্টু হয়েছি দেখো, কেমন দুষ্টু দুষ্টু হয়েছি দেখো কেমন। এই মে, এই মে, তোমাকে সফট ফুড খাইতে হবে। ওকে, ওয়াটার খাইতে হবে, ভিটামিন খাইতে হবে, তারপরে তোমার মিনারেল ব্লকগুলি খাইতে হবে, কর্ন খাইতে হবে। ইদানিং কেপু একটু খাবার নিয়ে বেশি ডিস্টার্ব করতেছে। কেপু কোনো হেলদি ফুড খাবার খাইতে খাইতে চাইতেছে না, শুধু জাঙ্ক ফুড দিলে খায়, নাহলে খায় না, চুপ করে বসে থাকে। এই মে দুষ্টু, এই দুষ্টু মে। আর শুধু জিনিসপত্র, ঘরের জিনিসপত্র কাইটা কুইটা নষ্ট করে সব ফালাই দিতেছে কাইটা কুইটা, রাইট? চেয়ার টেয়ার কাঠ টাট এগুলি বসে বসে কাটে। এই বুড়ি, এই বুড়ি, এত সুন্দর বুড়ি কিন্তু এত দুষ্টু। হুম, মুখটা দিয়ে শব্দ করো না, কিন্তু খালি দুষ্টম করে কাটাকুটো করে জিনিসপত্র কাটাকুটা নষ্ট করতেছো, আর যেখানে সেখানে হাগুমাগু দিতেছো। হ্যাঁ, এত হাগুমাগু দিলে মানুষ তোমাকে ভালোবাসবে? মানুষ তোমাকে পছন্দ করবে? ন, তোমাকে পছন্দ করবে না কেউ, কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমাকে লাভ করবে না। হুম, আরে বাবা, যেমন কিচ্ছু বোঝে না, একদম ভালো মানুষ, একদম ভালো মানুষ। উনি কিচ্ছু বোঝে না, ভাজা মাছটা উল্টা খেতে জানে না, রাইট? কেপা শোনা, কেপা শোনা, তোমার জুটিটা জুটিটা লড়াও তো একটু। হ্যাঁ, জুটি, কেপু শোনার জুটি কই, জুটি কই? হ্যাঁ, জুটিটা কই? কেপু, কেপু, জুটিটা লড়াও। জুটিটা লড়াইলে এত সুন্দর লাগে আমার কেপু সোনাটাকে। জুটিটা লড়াও তো। ডাক দিলে ভেবে জুটিটা লড়ায়। এই কেপু, এই কেপু, কেপু দুষ্টু মেয়ে, ও কেপু দুষ্টু মেয়ে। কালকা কেপুর একটা ইয়ে পড়ে গেছে, ফেদার পড়ে গেছে, ও যখন ফ্লাই করছে। কেপু, তোমার একটা এত বড় ফেদার পড়ছে কেন? হুম, ফেদার পড়া শুরু হয়েছে কেন তোমার? মোল্টিং হচ্ছে আমার কেপু, তোমার ফেদার পড়তেছে কেন কেপু? মোল্টিং। এত সুন্দর ফেদারগুলি পরে গেলে আমি কি করব? ফেদারগুলি দিয়ে আমি ফ্লাওয়ার বানাবো। ওকে, তোমার ফেদার দিয়ে আমি কি বানাবো? ফ্লাওয়ার বানাবো, ফুলদানি বানাবো আমি কেপুর ফ্লাওয়ার দিয়ে। ওকে কেপু।